আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আপনারা সবাই যে যেখানে আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা রেসিপি। আসলে এই রেসিপিটা আমি খেয়েও শেয়ার করতে কোনো সময় দেখছি না। এটা একদম নতুন রেসিপি। আশা করি আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। তাহলে প্রথমে এখানে আমি আধা কেজির মতো মুরগির গিলা নিয়েছি। এই গিলাটাকে আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি একটা হার্ড চিকেন নিয়েছি। এই চিকেন দিয়ে আর মুরগির গিলা দিয়ে রান্না করব, বুনা করব। আসলে আমার কাছে সুট বিয়াসদের কাছে অবশ্যই ভালো লাগবে। এখানে আমি দেখতে পাচ্ছি সব জাতের গরম মশলা নিছি, রসুন নিছি, আদা কুচি নিছি। তাই এখন আমি প্রথমে একটা হাঁডির মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পরে এখন আমি সবগুলো গরম মশলা একসাথে দিয়েছি, কারণ গরম মশলাগুলা তেলের সাথে দিলে যে একটু গ্রানটা চলে আসে। তাই প্রথমে আমি এগুলোকে সামান্য একটু বেজে নেব। দেখতে পাচ্ছেন বেজাটা হয়ে গেছে। তাই এখন আমি প্রথমে দিচ্ছি রসুন কুচি, দিয়ে রসুন কুচিটাকে সামান্য একটু ব্রাউন কালার করে নেব। তারপরে আমি দেব আদা কুচি, দিয়ে এখন আমি 2 চামচের মতো রসুন কুচি দিছি আর 1 চামচের মতো আদা কুচি দিছি। দিয়ে একটু ব্রাউন কালার করে নেওয়ার পর এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখন আমি আমার পরিমাণ মতো পেঁয়াজ কুচিটা দিয়েছি। দিয়ে এখন আমি স্বাদ মতো লবণ দেব। আজকের এই ভিডিওটা আপনারা যারা যারা দেখবেন প্লিজ সবাই আমার ভিডিওটা ফুল দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। আসলে অনেকে আসুন ভিডিওটা দেখে চলে যান, একটা লাইকও করেন না, সাবস্ক্রাইবও করেন না। কিন্তু একটা ভিডিও করতে অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, কারণ বাচ্চাদেরকে রেখে ভিডিও করতে হয়। দেখতে পাচ্ছেন এখন আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। তাই এখন আমি সব রকমের মশলা নিয়েছি, শুধু গোলমরিচের গুঁড়াটা নাই। তাই প্রথমে আমি 1 চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে 2-3 মিনিট এটাকে একটু বেজে নেব, কারণ হলুদের গুঁড়ার মধ্যে অনেক সময় দেখতে পারবেন যে গন্ধ করে। তাই এভাবে 2-3 মিনিট বেজে নেওয়ার পর যে গন্ধটা আছে এটা আর তাকে না, চলে যায়। অনেকে আছেন ফুল ভিডিও দেখেন না, চলে যান, কিন্তু অনেক কষ্ট লাগে। এক সময় মনে হয় যে অনেক কষ্ট করে ভিডিও করি, কিন্তু মানুষের ভিডিওটা ফুল দেখে না। তাই এখন আমি এখানে সব যতর মশলা দিয়েছি, মাংসর যে মশলাগুলো রেগুলার আমি দিই সেই মশলাগুলো দিয়েছি। মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিছি, কারণ মাংসর মধ্যে জাল হলে একটু খেতে ভালো লাগে। তাই দিয়ে এটাকে আমি 6-7 মিনিটের মতো মশলাটাকে একটু কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার মশলাটা কষিয়ে গেছে, কিন্তু আমার মশলাটা একটুকু ফুরে যায়নি। তাই এখন আমি সবগুলো চিকেন আগে দিয়েছি। চিকেনটাকে একটু ভালো মশলার সাথে মিক্স করে নেওয়ার পর আমি গিলাগুলা দেব। আপনারা গরম মধ্যে এভাবে ট্রাই করে দেখবেন, আসলে এটা খেতে অনেক টেস্টি। কারণ আমার কাছে মনে হয় এই রেসিপিটা আমি আর কেউ শেয়ার করতে দেখছি না। আশা করি আপনারা ফুল ভিডিওটা আমার দেখবেন। এখন আমি গিলাগুলা দিয়েছি, দিয়ে এখন আমি ভালোভাবে মিক্স করে নেব। অনেক আছেন যে ভিডিও দেখে চলে যান, একটা লাইকও করেন না, কমেন্টও করেন না। কিন্তু আমরা তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, যে আপনারা দেখে একটু, যারা তো রান্না বান্না জানেন তারা অবশ্যই জানেন, আর যারা জানেন না তাদের তো অনেক উপকারে আসতে পারে। কিন্তু অনেকে অনেক রকমের রান্না করে, আপনারা এগুলো দেখে মাঝে মাঝে শিখে নিতে পারেন, ভালো লাগতে পারে।
দেখতে পাচ্ছেন আমার চিকেন থেকে আর গিলা থেকে একটু একটু করে পানি চলে আসছে। তাই এটার মধ্যে আমি কোনো পানি ইউজ করবো না, তাই এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আরও অনেক পানি চলে এসেছে, তাই আমি গিলার চিকেনটাকে আমি এই পানি দিয়েও আমি কষিয়ে নেব। তাই কোনো পানি আমি দিতাম না, কারণ এটাকে আমি বোনা বোনা করবো। আর জালের পরিমাণটাও একটু বেশি দিছে, কারণ জাল খেলে মাংসের মধ্যে জাল হলে একটু খেতে ভালো লাগে। তাই আমি জালটাও একটু বেশি খাই, কারণ এটা তো বাচ্চারা খাবে না, আমি খাবো, তাই আমার জন্য এভাবে বোনা করছি। প্লিজ আজকের এই ভিডিওটা আপনারা ফুল দেখবেন, যারা যারা আমার ভিডিওটা দেখবেন ফুল দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অনেক কষ্ট করে ভিডিও করি, কিন্তু একটা ভিডিওর আমার কেউ ফুল ওয়াচ করে না। আশা করি আজকের এই ভিডিওটা যারা যারা দেখবেন ফুল ভিডিওটা দেখবেন। অনেকে আছেন তাদের ফিমিয়ারও যায়, লাইভও যায়, কিন্তু তারা এসে আমার ভিডিওটাও দেখে না। অনেক কষ্ট লাগে মনের মধ্যে। এক সময় মনে হয় যে ইউটিউব জগৎ ছেড়ে যেতে, কিন্তু আসলে ইউটিউবে এসে অনেক মানুষের ভালোবাসা পাইছি, কিন্তু সাপোর্টটা কম পাইছি। যে অনেকে আছেন যে ভিডিও দেখেন না, তারা আছেন তারা ভিডিও দেখতে, তারা লাইভও যাইতে, ফিমিয়ারও যাইতে, কিন্তু দেখবা বললেও তারা তোমার ভিডিওটা ইয়া দেখতো না। কিন্তু আমি বেশি অংশ মানুষের সাপোর্ট করি, কিন্তু আমারে অনেকে সাপোর্ট করে না। দেখতে পাচ্ছেন আমার চিকেন আর গিলা তরকারি রান্নাটা হয়ে যায়। আশা করি আপনাদের কাছে আজকের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।